তারিখ আসছে, এরকম হয়ে আছে, কি করে খেলা হবে, কি হবে? তোর আবার কি হয়েছে? এত কাশি হচ্ছে ভাই, ভাই কি বলবো, বুক ফুক ব্যথা করে পুরো। ডাক্তার দেখাসনি? ডাক্তার দেখাবো কিভাবে, এত পয়সা নেই ভাই। তাহলে এক কাজ কর, আমার ওপরে যা, দোতলায় যা, আমার একটা খাম্বা রাখা আছে, 2 প্যাক মেরে আয়, এমনি কাশি চলে যাবে। কাশি চলে যাবে? হ্যাঁ, কি বলছিস ভাই, মদ খেলে কাশি যাবে না মানে? আরে মদ খেয়ে আমাদের গ্যারেজ চলে গেল, আমাদের সম্পত্তি চলে গেল, আমার বাবা নিজে উপরে চলে গেল, তোর কাশি যাবে না? কি যে বলবো। तौबा तौबा तौबा, सारा मूड खराब कर दिया। ये बाबूराव का स्टाइल है।